বসন্ত মানেই আমাদের কাছে ভালোবাসার রং। বসন্ত নামটা শুনলেই পলাশের লাল রং প্রেমের প্রতীক হয়ে ফুটে ওঠে আমাদের অন্তরে। এমন এক কল্পনার জগতে পাড়ি দিতে ইচ্ছে হয় যেখানে নির্জন কোনো পথের মাঝে হাত ধরে হেঁটে চলে দুই যুবক যুবতী, আর পথের ওপর বিছানা করে শুয়ে থাকে কিছু ঝরে যাওয়া ফুলের পাপড়িরা। বাতাসের মধ্যেই ভেসে বেড়ায় আম্রমুকুলের মিষ্টি সৌরভ। সত্যি খুব রোমাঞ্চ জাগে মনের ভিতর। কিন্তু এই বসন্তের মধ্যেই আমি খুঁজে পাই বিদায়কালের প্রাচীন ভাবনাগুলোকে, যে পাপড়িরা আজ রাস্তার বুকে শুয়ে তোমাদের হাঁটা পথের ক্ষতগুলোকে চাপা দিয়েছে আর তাকে সাজিয়ে তুলেছে নতুন রঙে। তারা কি আর কোনোদিন ফিরে যেতে পারবে ওই সজ্জিত গাছের ডালে? এভাবে গাছের ওই ফুলগুলোর জীবনে বসন্ত নেমে এসেছে মৃত্যুর দূত হয়ে। বাংলার ঋতুচক্রেও কিন্তু হাসি কান্না ভরা এক অনুভূতির স্মৃতি হয়ে থাকা একটা সুদীর্ঘ বছরের বিদায় ঘটে এই বসন্তের মধ্যে দিয়েই। আমাদের জীবনেও বসন্ত আসে একরাশ নতুন অনুভূতির মুহূর্ত নিয়ে, আর তার মাঝেই আমরা নিজেদের অজান্তেই হারিয়ে ফেলি সেই পুরনো দিনের ফেলে আসা অনুভূতিগুলোকে। নির্দিষ্ট সময় অন্তরেই বসন্ত আমাদের নাড়া দিয়ে যায় সেই দিনগুলোকে মুছে দেওয়ার জন্য, আর একদম শেষকালে প্রত্যেকের জীবনেই বসন্ত নেমে আসে চিরনিদ্রার প্রতীক হিসেবে আর অস্তিত্বকে মুছে দেওয়ার জন্য। এই তো আজ বসন্ত এসে গেছে।